আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও বরাবরের মতোই অন্য আরেকটি কাজ নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই ফোনটির সমস্যা হচ্ছে যে এই ফোনটি চার্জে রেখেছিল। চার্জে থাকা অবস্থায় এই ফোনটি বন্ধ হয়েছে। তারপরে এক টেকনিশিয়ান ভাইকে দেখানো হয়েছে। তো আমরা এখন দেখব যে ফোনটা কি রান আছে কিনা। তো যদি রান থাকতো তাহলে আমাদের কাছে অবশ্যই পাঠাইতো না। তো আমি কিন্তু পাওয়ার সুইচটা প্রেস করে রাখছি। কিন্তু ফোনটা কিন্তু অন হচ্ছে না। আমরা এখন চার্জে লাগিয়ে দেখব যে ফোনের কি রেসপন্স, কোনো রেসপন্স আমরা পাই কিনা। তো দেখুন আমরা কিন্তু চার্জার কেবলটা লাগিয়ে দিলাম, আবারও খুলে লাগিয়ে দিচ্ছি। তো আমরা ফোনে কোনো রেসপন্সই কিন্তু পাচ্ছি না। তো আমরা স্টেপ বাই স্টেপ চেক দিব যে এই ফোনটাকে রান করার জন্য এই ফোনটা কিভাবে রান করা যায় সেটাকেই আমরা দেখব। তো দেখুন আমি বেশ কিছু সময় হচ্ছে যে চার্জার কেবলটা লাগিয়ে রাখলাম, কিন্তু ফোনে কিন্তু কোনো ধরনের রেসপন্স নাই। তো এখন আমরা ব্যাটারিটাকে চেক দিব যে ব্যাটারিতে কত ভোল্টেজ রয়েছে। তো দেখুন আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। তো মাল্টিমিটারটাকে এখন আমি ডিসি ভোল্টেজে রাখবো। ডিসি ভোল্টেজে রেখে হচ্ছে ভোল্টেজটাকে চেক করব। তো আমি এখন ব্যাটারির সাথে মাল্টিমিটারের কানেকশনগুলো অ্যাডজাস্ট করে দিব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু 3.83 ভোল্টেজ দেখাচ্ছে। তো এই ফোনটা কিন্তু রান করার জন্য যথেষ্ট ব্যাটারিতে চার্জ রয়েছে। তো দেখুন 3.83 ভোল্টেজ দেখাচ্ছে। তো ব্যাটারিটাকে আবারও কানেকশন করে দিব। কানেকশন করে দিয়ে হচ্ছে যে পাওয়ার সুইচটা প্রেস করব। অনেক সময় হচ্ছে যে ব্যাটারিটা রিকানেকশন করলে হচ্ছে যে অন হয়। তো সেটাকেও আমি আপনাদেরকে প্রমাণিত করে দেখাচ্ছি যে আসলে ফোনটি কিন্তু বন্ধ রয়েছে। তো অনেক ভাই ব্রাদাররাই হচ্ছে যে অনেক ধরনের কমেন্ট করে থাকেন। আসলে দেখুন, এই রানিং ফোনগুলো কিন্তু আমরা এভাবে ভিডিও করা সম্ভব হয় না, বা আমরা কিন্তু করি না। তো এখন কেবলগুলোকে খুলে নিব আমি। তো ব্যাটারিটাকে খুলে নিলাম। তো এখন হচ্ছে যে কেবলগুলোকে খুলে নিব বলতে হচ্ছে যে এখন মাদারবোর্ডটাকে আমরা শর্টিং চেক দিব যে মাদারবোর্ডে কোনো প্রকার কি কোনো শর্টিং রয়েছে কিনা। তো এখন আমি মিটারটাকে ডায়েট মোডে রেখে নিলাম। তো এখন মাদারবোর্ডের যে ব্যাটারি কানেকশন, এখানে পজিটিভে হচ্ছে যে মাল্টিমিটারের পজিটিভ লাইনটা ধরলাম, আর নেগেটিভ হচ্ছে নেগেটিভ। তো দেখুন এখানে হচ্ছে যে মোটামুটি যথেষ্ট ভালো রিডিং দেখিয়েছে। তো এখন আমি এই কানেকশনগুলোকে আবারও উল্টিয়ে দিব। তো মাল্টিমিটারের পজিটিভটা হচ্ছে যে মাদারবোর্ডের ব্যাটারি কানেকশনের গ্রাউন্ডে রাখবো। তো দেখুন এখানে কিন্তু যথাযথ রিডিং দেখাচ্ছে, কোনো শর্টিং পেলাম না। এখন আমরা পাওয়ার সাপ্লাইতে লাগিয়ে দেখি যে ফোনটা কেমন রেসপন্স করে। তো এখানে আমার কাছে একটা ব্যাটারির পুরাতন ব্যাটারির সার্কিট ছিল। তো সার্কিটটা ভালো, আমি ওটার মাধ্যমেই চেক দিব। তো দেখুন এখানে কিন্তু ব্যাটারির যে সার্কিটটা রয়েছে এই সার্কিটের মধ্যে আম পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ কানেকশনটা পজিটিভ পয়েন্টে রেখেছি, আর নেগেটিভটা হচ্ছে নেগেটিভ পয়েন্টে রেখেছি। তো দেখুন পাওয়ার বাটন প্রেস করলাম। তো সর্বোচ্চ ৫ পর্যন্ত রিডিং করে। রিডিংটা কিন্তু স্টেবল না, ছেড়ে দিলে আবার উপরে যাচ্ছে। তো এটা কিন্তু ইএমএমসি সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম। এটা প্রসেসর থেকে হয়তোবা সমস্যা। তো এখন আমরা দেখুন আবারও আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমরা মাদারবোর্ডটাকে হচ্ছে যে চেক দিব কোনো ধরনের কোথাও কোনো ফাঙ্গাস বা কার্বন জনিত কোনো কিছু দেখা যাচ্ছে কিনা, বা মাদারবোর্ডটার কন্ডিশন কি সেটা আমি আপনাদেরকে স্পষ্ট করে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। তো আমাদের কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে হচ্ছে যে শেয়ার করে দিবেন। প্রত্যেকটা ভিডিওতেই আমরা কথাগুলো বলে থাকি। তো দেখুন এখানে হচ্ছে যে প্রসেসর আইসিতে সম্ভবত রিহট করা হয়েছে। আর পেস্টিং আইসিতে রিহট করে কোনো লাভ হবে না। যে টেকনিশিয়ান ভাই আসলে পেস্টিং আইসিতে রিহট করার চেষ্টা করেছিলেন, তো আসলে উনার ধারণাটা ভুল ছিল। তো দেখুন ২ টা আইসিতে কিন্তু হিট দেওয়া হয়েছে। কারণ হচ্ছে যে আইসির নিচে যে ব্ল্যাক পেস্ট, এটা কিন্তু হিটের কারণে হচ্ছে যে ব্ল্যাক পেস্ট গুলো বের হয়ে আসে। তো দেখুন ২ টা আইসির মাঝখানেও কিন্তু ব্ল্যাক পেস্ট ওখানে দেখা যাচ্ছে। তো এখন আমি আইসিটাকে রিমুভ করে নিব। তার আগে হচ্ছে যে সাইডে লেগে থাকা গ্লু গুলোকে কেটে দিব।
এই কম্পোনেন্ট কিন্তু মিসিং হওয়ার সম্ভাবনা থাকে। প্রত্যেকটা ভিডিওতেই আমি আপনাদেরকে সতর্ক করার জন্য কথাগুলো বলি। তো দেখুন খুব সুন্দরভাবে আমি কেটে নিব। তারপরে হচ্ছে যে এই আইসিটাকে আমরা রিমুভ করব, রিমুভ করে আবারও ক্লিন করে রিভলভ করে হচ্ছে যে আবারও করে দেখব, ইনস্টল করে দেখব আইসিটাকে যে ফোনটা রান করে কিনা। তো আমরা এখানে আরেকটা কথা হচ্ছে যে আমরা ইএমএমসি আইসিটাকেও রিভলিং করে দিব, যেহেতু এখানে রিহট করা হয়েছে। তো আসলে পেস্টিং আইসিতে রিহট করে কোনো লাভ হবে না, বরঞ্চ ফোনগুলো আরো ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তো এখন আমি আইসিটাকে উঠানোর জন্য করে নিব, প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু যে পাওয়ার কিল লাইনটা এটাকেও আমি হিটসিং দিয়ে ঢেকে দিলাম, যাতে করে হচ্ছে আইসিটা উঠানোর সময় এই পাওয়ার সুইচের কানেকশনগুলো ঠিক থাকে, ওটা গলে না যায়। তো চারদিক খুব সুন্দরভাবে কিন্তু আমাদের করে নিতে হবে, হিট দিয়ে নিতে হবে। একদিক হিট হলে কিন্তু মাদারবোর্ডটা ফুলে যেতে পারে, আর মাদারবোর্ডগুলো ফুলে গেলে এই ফোনটা যদিও লোগো আসে কিন্তু বারবার রিস্টার্ট করবে, বিভিন্ন প্রবলেম কিন্তু প্রবলেমে পড়তে হবে। তো এই ফোনগুলো হচ্ছে যে আমরা সারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের ফোনের কাজগুলোই আমরা করে থাকি, কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয় ফোনগুলো। আর আমাদেরকে অনেক ভাইরাই হচ্ছে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেন বা অনেকে মেসেজ করেন যে ভাই এই ফোনগুলো কাজ করতে কত টাকা বিল নেন। আমাদের কাছে বিল শুনেই হচ্ছে যে আপনারা আর পরে নেক্সট টাইমে যোগাযোগ করেন না। কম খরচে হচ্ছে কাজগুলো করানোর চেষ্টা করেন। চেষ্টা করার পরে হচ্ছে যে এই ফোনগুলো যখনই রান হয় না বা আরো আ মাদারবোর্ডটা ক্ষতিগ্রস্ত বেশি হয়, সেই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করেন যে ভাই আমি আপনাদেরকে ফোন দিয়েছিলাম। তখন হচ্ছে যে আপনি একটু বিলটা বেশি চেয়েছিলেন। আমি অন্য একটা টেকনিশিয়ানের দোকানে দেখাইছিলাম। তারপরে ফোনটি রান হয় না। এটা কি আপনি এখন দেখবেন? তো ওই ফোনগুলোতে আসলে যথেষ্ট পরিমাণ পরিশ্রম করতে হয়। তারপরেও প্রত্যেকটা ফোনই হয় না যে আইসি গুলো ভালো থাকে, যেই মাদারবোর্ডের আইসি গুলো ভালো থাকে ওই মাদারবোর্ড গুলো রান করা সম্ভব হয়। আবার কিছু, কিছু টেকনিশিয়ান ভাইয়েরা নতুন অবস্থায় কাজ করার চেষ্টা করতেছেন। তাদেরকে দেখানোর পরে হচ্ছে যে মাদারবোর্ডের বিভিন্ন ধরনের লেয়ার গুলো ড্যামেজ থাকে। এই ড্যামেজ লাইনগুলো রিপেয়ার করতে যথেষ্ট সময় লাগে। তো এই ফোনগুলো রান করা যায় কিন্তু প্রত্যেকটা ফোনই রান হয় না। তো আসলে আমরা সার্ভিস চার্জটা কেন বেশি নিচ্ছি? কারণ এই ফোনগুলো এক চান্সেই আমাদের কাছে রান হয়ে যাচ্ছে বা আমরা রান করতে আল্লাহর রহমতে আমরা সক্ষম হচ্ছি। তো এখন আমরা আইসিটা ক্লিন করে হচ্ছে করে নিলাম। রিবলিং মোটামুটি শেষ। এখন আমরা আইসিটাকে ইনস্টল করে দেখব যে ফোনটি রান হয় কিনা। তারপরে হচ্ছে যে এখানে একটু সোল্ডারিং পেস্টের সাথে হচ্ছে যে সোল্ডারিং লিড ছিল, তো ওটাকে সরিয়ে দিলাম। তাহলে কিন্তু মাদারবোর্ডের আ বলগুলো আবারও নষ্ট হয়ে যেত। পুনরায় আবারও রিবোলিং করা লাগতো। তো আমরা যে কথাটা বলতেছিলাম যে সার্ভিস চার্জটা আমরা বেশি নেই এই কারণেই। কারণ হচ্ছে যে কাজের গুণগত মান আমরা যথেষ্ট ভালো রেখেই হচ্ছে যে কাজগুলো করার চেষ্টা করি। তো আল্লাহর রহমতে আমাদের কাছে প্রত্যেকটা ফোনই কিন্তু মোটামুটিভাবে রিপেয়ার হয়ে যাচ্ছে। 99% ফোনই আমাদের কাছে রিপেয়ার হয়। তো যারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে পাঠাচ্ছেন এবং পাঠাতে চাচ্ছেন, নির্ভয়ে আমাদের কাছে হচ্ছে কুরিয়ার সার্ভিসে আপনারা সার্ভিস নিতে পারেন। কারণ হচ্ছে যে আমাদের কাছে পাঠাবেন, আমরা কাজ শেষে আবারও আপনাদের হাতে পৌঁছে দিব। কারণ হচ্ছে যে সারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের কাজগুলোই আমরা কুরিয়ারে করে থাকি। কারণ অনেক ভাইদেরই হচ্ছে যে আমাদের শপে আসা সম্ভব হয় না। কারণ হচ্ছে যে অনেক লং টাইমের রাস্তা। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে যে টাঙ্গাইলের যমুনা সেতু। এটা কালিহাতী থানার ভিতরে পড়ে। এটা কালিহাতী থানা, যমুনা সেতু। আর হচ্ছে যে যমুনা সেতুর পূর্ব প্রান্ত আমাদের শপ। তো চাইলে সরাসরিও আসতে পারেন। আর যাদের অনেক দূর দূরান্ত থেকে আমাদের সাথে কন্টাক্ট করেন, তারা হচ্ছে যে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে সার্ভিসটা নিতে পারবেন। তো অনেক ভাইরাই আবার চিন্তা করেন যে এই ফোনগুলো আমরা কুরিয়ারে পাঠাবো যদি আমাদের কাছে ফেরত না আসে। কিন্তু দেখেন ভাই এখানে একটা কথা হচ্ছে যে ব্যবসা জিনিসটা হচ্ছে একদিনের জন্য না। আর প্রতারণা যারা করে তারা হচ্ছে যে আসলেই মানুষের মধ্যে পড়ে না। আমি ফোনটাকে ফুল ফিডিং করে নিলাম। তো আমরা সবসময় কাস্টমারদেরকে প্রতারণা থেকে দূরে রাখার চেষ্টা করি। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যতীত আমরা দ্বিতীয়ত কোনো নাম্বার ইউজ করি না। এই নাম্বারেই হচ্ছে আপনারা কন্টাক্ট করে পাঠাবেন। তাহলে আপনাদের কাছে কিন্তু এই ফোনগুলো আবারও পুনরায় আপনারা হাতে পেয়ে যাবেন এবং পরিপূর্ণভাবে
চালাতে পারবেন। তো দেখুন বন্ধুরা ফোনটি কিন্তু পুরোপুরিভাবে রান হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ